গাইস ওয়েলকাম টু আওয়ার নিউ ভিডিও। আজকে দেখাবো ভিশন রিপ্রেজেন্টর। আজকে টপের ভিতরে দুটো ভিশন রিপ্রেজেন্টর দেখাবো, যেটা একদম না দেখলে নয়, যেটা ছোট ফ্যামিলিতে বড় ফ্যামিলির ভিতরে যে দুইটাই কোয়ালিটি দেখাবো। দুইটার ভিতরে আপনাদের সহজ হবে। একটা ব্ল্যাকের ভিতরে রাখছি, একটা আর কি লাল খয়েরি বা যেটুক একটা ফুলের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি আর কথা বলি, এদিকে দেখতে পাচ্ছেন রিচার্জ ওয়ালটনের পক্ষ থেকে একটা দেখতে পাচ্ছেন রিচার্জেবল ফ্যান, এবং একটা আয়রন কনকাইয়া থেকে একটা আয়রন, আর কেএমের পক্ষ থেকে একটি হটপট দেখতে পাচ্ছেন। এটি কারা পাবে? ফার্স্ট পুরস্কার ওয়ালটনের রিচার্জেবল ফ্যান এসিডিসি, সেকেন্ড পুরস্কার আয়রন, থার্ড পুরস্কার হটপট। ঠিক আছে, এই তিনটা পুরস্কার কারা পাবে? যারা সর্বোচ্চ শেয়ারকারী হবে, তে পাবে একটি রিচার্জেবল ফ্যান। যে সেকেন্ড হবে তে পাবে একটা আয়রন, আর যে থার্ড হবে তে পাবে হটপট। আর দেরি না করে এই রিভিউটি বেশি বেশি করে শেয়ার করুন। সর্বোচ্চ শেয়ারকারীর জন্য প্রতিটি ভিডিও থেকে আমার একটা না একটা ক্যাম্পেইন চালু করা থাকে, অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। চলুন রিভিউ শুরু করা যাক। আমার চ্যানেল নতুন দর্শক থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করে আমার পাশে থাকবেন। চলুন রিভিউ শুরু করা যাক। ভিউয়ার্স, সর্বপ্রথম আমরা এটা নিয়ে আলোচনা করব। এটা 10 ইয়ার্স কম্প্রেসর ওয়ারেন্টি, এবং এটা 800 গ্যাস দ্বারা তৈরি, এবং এটা 5 স্টার রেটিং, এবং এটা বিদ্যুৎ বিল অবশ্যই সেভিং পাবেন। এটা 200 লিটার বা 206 লিটার। হ্যাঁ, এটা 83 বা 88 ওয়াট, 160 থেকে 260 থেকে 260 ভোল্টে চলবে। সেম 50-50। আমি আপনাদের উপরের ইয়ারটা খুলে দেখাই। ভিউয়ার্স, এটা দেখতে পাচ্ছেন ডিপের অংশটা। অনেকে বলে যে ভাই আমি কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ বা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। এক টাকা অগ্রিম পে করতে হবে না, কেননা বাংলাদেশে অনেক অসাধু ব্যবসায়ী নেমে গেছে। তার জন্য আর কি আমরা আগে এক টাকাও আগে অগ্রিম পে নিই না। হাতে পণ্য পাওয়ার পর আপনি টাকা পে করতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছেন ফুল প্রিজটা আপনাদের কাঙ্ক্ষিত। অনেকটা সুন্দর ঘেটাবের ভিতরে। ভিডিওটি বেশি লং করবো না। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করবেন, ভিডিওটি থেকে একটু যদি উপকৃত হয়ে থাকেন। এটা 200 লিটার বা 206 লিটার। এটার ফ্যাসিলিটি এক্সট্রা কোনো স্টেবিলাইজার লাগবে না। এটা নর্মালের সাথে আমি আপনাদের পরিচয় করে দিই। এটা হচ্ছে নর্মাল অংশটা। ভিউয়ার্স, অনেক সুন্দর, এক্সট্রা আলাদা একটা সুগার আছে এটার ভিতর থেকে। অনেকটা সুন্দর একটা ঘেটাবের ভিতরে। আর যারা আমার ক্যাম্পেইনে অংশ হতে ইচ্ছুক, জলদি জলদি ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। সর্বোচ্চ শেয়ার করার জন্য একটি এসিডিসি ফ্যান ওয়ালটনের পক্ষ থেকে, আর সেকেন্ড পুরস্কার কনকা ইয়া থেকে একটি আয়রন, থার্ড পুরস্কার কিমে ইয়া থেকে একটি হটপট। আর দেরি না করে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার প্রতিটি ভিডিও থেকে একটি না একটি ক্যাম্পেইন চালু করেই থাকে। এটার বর্তমানে অনলাইন প্রাইস আছে মাত্র মাত্র 39,000 টাকা। আমাদের কাছে নিলে মাত্র পেয়ে যাবেন 35,000 টাকা, 4,000 টাকা ডাইরেক্ট ডিসকাউন্ট। হ্যাঁ, ডাইরেক্ট 4,000 টাকা ডাইরেক্ট ডিসকাউন্ট। অনেকটা ব্ল্যাকের বেশ সুন্দর একটা, দেখেন অনেক বড় পিস। পিয়ার্স ভীষণ বড়, যেটা আর কি দুইটা আমি আপনাদের টপের ভিতরে দুটা যে সাজেস্ট করেছিলাম, এটা 305/324 লিটারের। এটা এটা অনেক বড়। এক গ্যালারির ভিতরে এটাই সর্বোচ্চ বড় হয়। দেখেন এটা ডিপের অংশটা, আর নর্মাল অংশটা আমি আপনাদের দেখে দিই। এটা হচ্ছে নর্মাল অংশটা। অনেক গেটআপটা অনেক সুন্দর। নর্মালের গেটআপটা অনেক করছে, অন্য প্লিজ থেকে এই নর্মালের গেটআপটা অনেক ভালো করছে এটা। তারপর এদিকে আছে ভিতরের জায়গা, অনেকটা সুন্দর জায়গার ভিতরে। আপনার চাইলে ফ্রিজে নিতে পারেন টপের ভিতরে। এটার বর্তমানে অনলাইন প্রাইস আছে মাত্র মাত্র 48,500 টাকা। আমাদের কাছে নিলে পাবেন মাত্র মাত্র 44,500 টাকা। ঠিক আছে, অনলি 4,000 টাকা ডাইরেক্ট ডিসকাউন্ট আমাদের কাছে নিলে পাবেন। হ্যাঁ, আর আমার ক্যাম্পেইনে হেন যারা অংশগ্রহণ করেন না, জলদি জলদি অংশগ্রহণ করবেন, আর আপনি হতে পারেন একজন বিজয়ী। ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটি এতটুকু পর্যন্ত রাখলাম। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।